গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সন্ধ্যা হওয়ার পরপরই একটু সন্ধ্যাটা সবে পড়েছে, আর একটু রাতের আলোটাও কি বলবো, সন্ধ্যাও হয়ে গেছে আর রাতটা তো হয়ে এসেছিলো সেই সময়টা আর কি। এই সময়টাকে কি টাইম বলে আমরা ঠিক বুঝতে পারছি না কি বলবো। তো একটুখানি বেরিয়েছি আমি, মা আর ডোডোকে নিয়ে একটুখানি একটু যাব। তো বাড়ির সামনে রাস্তা থেকে আমাদের বাড়ির সামনে আমাদের বাজারটা, জানো তো। তার জন্যে না যখনই আমরা আসি, তোমরা হয়তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো দেখেইছো হয়তো এই রাস্তাগুলো। আমাদের সবজি টবজি সব কিছুই আমাদের বাড়ির সামনেই পাওয়া যায়। তো টোটো করে একদম আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। বেশ অনেক দিন হয়ে গেছিলো ডাক্তারের কাছে ডোডোকে নিয়ে যাওয়া হয় না, তার জন্য একটু চেক আপ করাবো বলে নিয়ে যাচ্ছিলাম। আর এই হচ্ছে সেই মা ভবতারিণীর মন্দির। তোমরা অনেকেই আমার ভিডিওতে মায়ের মন্দিরে আমাকে আসতে দেখেছো পুজো দিতে। তো এখান থেকেই আর কি যাচ্ছিলাম। তো আমরা পেছনে বসেছিলাম আর ব্যাগগুলোকে সামনেই রেখে দিয়েছিলাম। তো এমনিতে ডোডোর কিছু হয়নি, জাস্ট আর কি নর্মাল চেক আপ যেটা আর কি হয় না, সেটাই আর কি করানোর জন্য নিয়ে গেছিলাম। কারণ অনেক দিনই হয়েছিল ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় না। আর মাঝে মধ্যে আমার মনে হয় একটু চেক আপটা একটু করে নেওয়া উচিত বাচ্চাদের। আর রিসেন্ট একটা একটু যে জিনিসটা যেটা হচ্ছিল, ওর মাঝে মধ্যে দেখি খাওয়ার প্রতি না খুব অনীহাটা দেখি। তো আমি জানি না এটা সব বাচ্চারই হয় নাকি আমার বেবিরই একটু বেশি হয়, আমি বুঝতে পারি না, জানো তো। তো এই নিয়ে আমি খুব টেনশন করি মাঝে মধ্যে, ভালো লাগে না। যাই হোক না কেন, নিজের বাচ্চা যখন না খায় না কিছু, এটার থেকে বড় কষ্ট আর কিছু হয় না। তো এই নিয়ে খুব চিন্তা। আর ডোডোকে না মাঝখানে মা বসিয়ে দিয়েছিল, দেখছিল আর কি মাঝখানে ওরকমভাবে বুঝতে পারে নাকি, তো ওকে ধরে নিয়েই যাওয়া হচ্ছিল। তবে কি জানো তো, আগেও একদিনকে ডাক্তারের চেম্বারে নাম লেখানো হয়েছিল, কিন্তু ডাক্তারবাবু শুনলাম অনেক রাত করে আসবে, 9টার সময়। তো তার জন্য সেদিনকে আর ডাক্তারের কাছে নিয়ে যাইনি। পরে আরেক দিন আবার নাম লিখিয়ে তারপরে আর কি ডাক্তারের কাছে ওকে নিয়ে যাচ্ছিলাম। তো ও রাস্তায় যাওয়ার সময় কিন্তু একটুও না জ্বালাতন করে না। তো ডাক্তার দেখানো হয়ে গেছিলো। ডাক্তার দেখানো হয়ে গিয়ে আমরা আর কি ফিরছিলাম, ফেরার পথে তখনও আর কি ও ঘুমিয়ে পড়েছিল। আর ডাক্তারের চেম্বারে বেশিক্ষণ না আজকে লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ প্রথম দিকেই নাম পেয়ে গেছিলাম। তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। তা ডাক্তার টাক্তার দেখিয়ে আমরা ফেরার পথে আর কি গল্প করছিলাম। আর এই জায়গাটা না আমাদের হাবড়ার আর কি, এটাকে কি 1 নম্বর রেলগেট বলে খুব সম্ভবত। হাবড়াতে থাকি, হাবড়ার অনেক কিছু জানি না। তো এরকমই একটা অবস্থা। আর ও যেহেতু রাস্তাতে গাড়ি যাচ্ছিলো, তার জন্য আর কি ডোডোর মুখটাকে আর কি ঢেকে রেখে দিয়েছিল, যাতে ধুলো ঠুলো না যাতে না যায়। কারণ বাচ্চা মানুষ তো, ওরা ততটা বলতে পারে না, তাই জন্য ঢেকে দিয়েছিল। রাত্রেবেলায় বাড়ি এসে আর কোনো ভিডিও এডিট করতে পারিনি, ভিডিও করতে পারিনি আজকে না। কি বলবো, সব গুলিয়ে যাচ্ছে আমার মাঝে মধ্যে না, এরকমও হয় জানো তো, সব কিছু গুলিয়ে যায় কথা বলতে। তো পরের দিন আর কি চলে এসেছি পুরো সোজা রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ লেগ পিসগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে। না বন্ধুরা, আজকে কোনো চিকেন রোস্ট বা চিকেন তন্দুরি, চিকেন চাপ এইসব কিছুই কিন্তু হবে না। কি রান্না হবে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। আর চিকেনের লেগ পিসগুলো দেখে কি লোভনীয় লাগছে না বলো? আমার কিন্তু এইভাবে চিকেন খেতে দারুণ লাগে। তবে চিকেনের কি রান্না করছি এটা কিন্তু দেখতে থাকো। তো রান্না করতে করতে আবার একটুখানি বেরিয়ে গেছিলাম, কারণ আমাকে একটু ব্যাংকে যেতে হতো। তা মেয়ে এদিকে আর কি খুব কান্নাকাটি করছিল বেরোবে বলে। তা বাবা আর কি ওকে কোল পাজা করে নিয়ে বেরিয়েছে, বাবা যাচ্ছিলো ওকে দোকানে আমাদের। ও দাদুর দোকানে যেতে ভীষণ ভালোবাসে, এরকম দাদুর সাথে দোকানে এসে বেশ অনেকক্ষণ ধরে থাকে। এখানে আশেপাশে যারা আছে তাদেরকে দেখে হাসাহাসি গল্প টল্প এগুলো করে তারপরেও বাড়ি যায়। তা এটা কিন্তু ওর রোজকার ডিউটি। ও আরেকটা কি হয়েছে বন্ধুরা জানো তো, আগের দিনকে আমি আমার আগের ভিডিওতে তো তোমরা দেখেছো আমি যেখান থেকে মিষ্টি নিই,
আমাদের হাবড়ার ওটা মানে আমরা তো ভক্ত ঘোষের মিষ্টির দোকান বলি, ভালো নাম বোধহয় জনতা মিষ্টান্ন ভাণ্ডার, খুব সম্ভবত, আমি শিওর জানি না, আমি তো ভক্ত ঘোষের দোকানই বলি। তো আগের দিনকে না ওই দোকান থেকে আমি দই নিয়েছিলাম, মিষ্টি দই, সরি। তো নিয়ে যাওয়ার পরে বাড়ি গিয়ে দেখি দইটা পুরো নষ্ট, জানো তো, মানে ভীষণই একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে মানে এখানের মিষ্টির ওপরে। মানে এই দোকানের দই আমি ভীষণই ভালো খেতাম, এরকমটা হবে জাস্ট আনএক্সপেক্টেড ছিল। তো আমি পরের দিনকে আর কি ব্যাংকে এসে, আমি অপোজিটে আর কি দোকানটা, তখন আর কি দোকানের মালিককে আমি বললাম যে এরকম দই নিয়ে গেছিলাম, দইটা ভালো হয়নি। তো উনি আবার নতুন একটা দই দিয়ে দিয়েছিল। ব্যাংকে যে কাজে গেছিলাম, ব্যাংকে প্রচুর ভিড় ছিল, বাবা বললো তুই বাড়ি চলে যা, আমি কাজ করে তারপরে আমি চলে আসব। তো আমি আর কি চলে যাচ্ছি। এখানে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিয়েছি, একটু তেল, নুন, হলুদ, একটু আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা দিয়ে। আর এখানটায় মেয়ের খিচুড়িও করা হয়ে গেছে, এখন ওকে ডোডোকে এখন খিচুড়ি দেওয়া শুরু করে দিয়েছি। তো চলো এখন রান্না বান্নাটা শুরু করব। আজকে মেয়ের মনে হয় মুড একদম ঠিক নেই, ভয়ঙ্কর রকমভাবে বদমাইশি করছে, শুধু একদম কান্নাকাটি করছে, ওর মুডটা মনে হয় কেন বিগড়িয়ে গেছে ভগবান জানে। আর মাকে একটু স্নান টান করিয়ে এখন দুধ খাওয়াচ্ছে। হচ্ছে এখন চিকেনটা এখানটায় রেখে দিয়েছি ম্যারিনেট করে। আর এই যে চিকেনের পিসগুলো দেখেছো, এই এক একটা পিস রান্না, এই গায়ে করিস না। তো এটা আর কি করবো আজকে, চিকেন চাপ টাপ কিন্তু কিছু হবে না, চিকেন কষাই হবে। তো এইভাবে আর কি করবো, কারণ আগে একদিনকে করেছিলাম, সেদিনকে মা খেতে পারিনি, কারণ মায়ের শরীরটা ভালো ছিল না, হঠাৎ করে বোধহয় বমি হয়েছিল সেদিনকেই, মানে আনাঠানা হয়ে গেছিলো, রান্না হবে তারপর পরে এরকম হয়েছিল, মা আর খেতে পারেনি, পরের দিন লিখে দিয়েছিল, কিন্তু মায়ের এতটা শরীর খারাপ ছিল মা খায়নি। আর আমার মতো তো লোভীও নয় যে শরীর খারাপ থাকলেও পরের দিন খাবে, তা মাঝে মধ্যে সত্যি আমার খুব শরীর খারাপ হলে আমিও খাই না। তো মা খেয়েছিল না। আর মায়ের কী হয়, মায়ের একটু শরীর খারাপ হলে বা বমি পটি হলে পরের দিনও খুব দুর্বল থাকে, তাই আমি ভাবলাম যে আরেকদিন করা উচিত। মাও বললো সেদিনকে, হ্যাঁ তোরা করেছিলিস, তোরা খেয়েছিলিস, আমি তো খেতেই পারিনি। তা চলো আজকে সেই আর কি রান্না করব। চিকেন আনানো হয়েছে, আর চিকেন হবে, লাল শাক হবে। এখন অলরেডি 1টার বেশি বাজে, হ্যাঁ এখনও আমাদের রান্না হয়নি। তো চলো এখন বক বক করবো না আর বেশি, কারণ এখন মশলাগুলো করতে হবে, মশলাগুলো করে নিয়ে তারপরে আবার রান্না শুরু করবো যখন, তখন তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা তো দেখতেই পেলে বাড়ি চলে এসে তারপরে কি কাজ করলাম। আর এই যে দেখো দইয়ের অবস্থা, পুরো দইটা নষ্ট ছিল। তারপরে এই একটা দই দিয়েছে, কিন্তু এটা মিষ্টি দই আমি নিয়ে এসেছিলাম, তো আমাকে পরে আবার টক দই দিয়েছে, মিষ্টি দই আর দেয়নি। তো কী আর করবো বলো, তাই তোমাদেরকে আর কি দেখিয়ে নিলাম। আর দইটা বার করে একটুখানি খাবো, কিন্তু টক দইটাও খুব একটা ভালো ছিল না। যাই হোক, কী আর করবো বলো, কিছু করার নেই, নেক্সট টাইম থেকে আর নেবই না দোকান থেকে। ডোডোর খিচুড়িটা এখানে মা মিক্সিতে পেস্ট করে নিচ্ছে, কারণ ও না এখনও ট্রাই করেছিলাম এমনি আর কি চটকিয়ে খাওয়ানোর, এখনও তো দাঁত ফাত কিছুই ওঠেনি, তো তার জন্য না অতটা পারে না। আর ডাক্তারকে আমি জিজ্ঞাসা করেছিলাম এভাবে পেস্ট করে দিলে কোনো প্রবলেম আছে কি না, তো ডাক্তার বলেছে না কোনো অসুবিধা নেই, এইভাবে তুমি খাওয়াতে পারো। তো তার জন্য ওকে খিচুড়িটা আমি এইভাবে মিক্সিতে পেস্ট করেই দিই। এখানে রান্না শুরু হয়ে গেছে, পেঁয়াজগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। আর প্রথমে একটু ফোড়ন দিয়ে নিয়েছি তেলে, গরম মশলা, ওটাকে কী বলে, দারচিনি না, ওই শক্ত যেটাকে, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তো এটা ফোড়ন দিয়ে এখন আর কি পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। আর আমি নতুন এই কানের দুলটা বানিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নিই। এই যে রান্না এখন হচ্ছে, আর এত বড় বড় পাগুলো না আমার নাড়তে একটু প্রবলেম হয়, তো যার জন্য আমি এটাকে ইউজ করেছি। কারণ কি একটু উল্টাতে হবে, তাহলে হয় না, এক হাতে ক্যামেরা দিয়ে ধরে করতে অসুবিধা হয়ে যাচ্ছে। একদম কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো। এই যে
চিকেন কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আর ঠিক এরকম কষা কষা হবে, ঠিক আছে। 4টে লেগ আছে, 4জনের। এটা আমার বরের ভীষণ পছন্দের, যারা খেতে পারবে না। এই কড়াই রেখে যাচ্ছে মা, একটু বড় বড় না, মানে নাকটাও খুব প্রবলেম হচ্ছে। ধরনের পড়াশোনা হচ্ছে কি? এটা কি ধরনের পড়াশোনা হলো? হ্যাঁ, মায়ের বই ছিঁড়ে দিয়ে এটা পড়াশোনা? এটা তুমি কি করলে? এই, এটা তুমি কি করলে? আমার বই ছিঁড়ে দিয়ে এটা কি করছো তুমি? আমার বইটাকে দিলে কেন পড়ার জন্যে? ধরনের পড়াশোনা হচ্ছে কি? এটা কি ধরনের পড়াশোনা হলো? হ্যাঁ, মায়ের বই ছিঁড়ে দিয়ে এটা পড়াশোনা? এটা তুমি কি করলে? এই, এটা তুমি কি করলে? আমার বই ছিঁড়ে দিয়ে এটা কি করছো তুমি? আমার বইটাকে দিলে কেন পড়ার জন্যে? এটা বই পড়লো? বইটাকে ছিঁড়েই ফেলে দিল, দেখো কাণ্ড দেখো। মা দেখাও একটু, তুমি পড়ে গেছো, পড়ে এই যে পড়ে দেখাও তোমার চোখে কোথায় ব্যথা পেয়েছো, দেখো মা, দেখো মিমিদের একটু দেখাও, দেখাও দেখো মা, একটু দেখো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো মা, ওই দেখো। হ্যাঁ বলো, আমি ব্যথা পেয়েছি, আমার কেটে গেছে এখানে। এটাই যে পড়াশোনা করলো আমার মেয়ে, বই ছিঁড়ে দিয়ে, আমার মাস্টার্সের বই ছেড়ে দিয়ে, এই ছেড়ে দিয়ে বলছি কেন, ছিঁড়ে দিয়ে কি অবস্থা, ভয়ঙ্কর রকম ঠান্ডা লেগেছে আমার, ভয়ঙ্কর রকম, মানে কথা বলতে পারছি না। এখন মাস্ক পরে রয়েছি, যেহেতু বাচ্চা ছোট আছে তাই মাস্ক পরে আছি। তোমার জ্বর ফর নেই, কিন্তু ওই নাক দিয়ে জল যেটা পড়া সেটা তো রয়েছে একটা, একদম ভালো লাগছে না শরীরটা, এত মানে ডিস্টার্ব লাগছে কি বলবো। আমার বই পড়তে গেছে না বই ছিঁড়তে গেছে, দেখো বই পড়াশোনা না বই ছেঁড়াছেড়ি চলছে, কিছুই বুঝতে পারছি না। আজকে এই জায়গাটা কেটে গেছে, ভালোই রক্ত বেরিয়ে গেছে। তো চলো, সেটা একদম ভালো লাগছে না এখন, ঘুমোবো, পরে আবার তোমাদের সাথে কথা হবে।